ইমোতে ভয়েস প্রবলেম, একজনের কথা আরেকজনের শুনতে পান না। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা। বর্তমান ইমোতে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কথা শুনতে না পাওয়া। দেখা যায় যে আপনি ইমোতে একজনকে কথা বলতেছেন, দেখা যাচ্ছে অপর থেকে শুনতে পায় না। তো এই সমস্যায় আপনারা অহরহমেশাই হচ্ছে। আর এই সমস্যা আপনারা কিভাবে সমাধান করবেন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আপনাদের দেখাতে চলেছি খুব সহজেই আপনারা কিভাবে এই ইমোতে একজনের কথা আরেকজনের না শুনতে পাওয়া সমস্যাটি সমাধান করে নেবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ইমোতে কথা না শুনতে পাওয়া সমস্যার সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল থেকে যে সেটিংস আছে আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। আপনারা মোবাইল থেকে সেটিংস অপশনটি ওপেন করে নেবেন। সেটিংস অপশন ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা অ্যাপ নামের অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। এখান থেকে আপনার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন এটাও থাকতে পারে, অথবা আপনার ফোনের মডেল অনুযায়ী অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশনটিও থাকতে পারে। আমার এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অপশনটি আছে। আমি এখানে দেখতে পাচ্ছি, এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অপশনে আপনারা ক্লিক করব। এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা পেয়ে যাবেন অল অ্যাপ নামের একটি অপশন। আপনার মোবাইলে অ্যাপ নামের অপশনও থাকতে পারে। এখান থেকে অল অ্যাপ যে অপশনটি আছে এখান থেকে আমি এখান থেকে টাচ করে দিচ্ছি। এখানে টাচ করার সাথে সাথে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সবগুলো অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাকে শো করাবে। এখান দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো শো করাচ্ছে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ইমো অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন ইমো, আমি এখান থেকে ইমো পেয়ে গেছি। আমি এখান থেকে ইমোতে ক্লিক করলাম, তাহলে এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন আপনারা আরেকটি মাধ্যমে আপনারা এই অপশনে আসতে পারেন, সেটা হচ্ছে আমি সহজে দেখিয়ে দিই। সেটার জন্য আপনারা যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে, ইমো অ্যাপ্লিকেশনটিতে আপনারা যে ফিঙ্গার আছে, ফিঙ্গার দিয়ে আপনি ধরে রাখবেন, লং প্রেস করবেন। এখানে লং প্রেস করলে এখানে দেখতে পাবেন এখানে অ্যাপ ইনফো নামের একটি অপশন চলে আসবে। এই অ্যাপ ইনফোতে এখন এখান থেকে আপনাকে টাচ করতে হবে। আপনি যদি এখান থেকে অ্যাপ ইনফোতে টাচ করেন, অ্যাপ ইনফোতে টাচ করার সাথে সাথে কিন্তু আপনাকে আগের অপশনে নিয়ে চলে আসবে। তো আপনাকে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার দেখতে পাবেন ফোর্স স্টপ নামের একটি অপশন। আপনারা এখান থেকে ফোর্স স্টপ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ওকে বাটন পাবেন। আপনারা এখান থেকে ওকে বাটনে টাচ করবেন। ওকে বাটনে টাচ করার সাথে সাথে এখান থেকে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে এসে আপনারা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যাকে কল করতেছেন বা আপনিও যাকে কল করতেছেন, আপনাকে যে কল করতেছে, আপনারা উভয়ে যে কাজটি করবেন, আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি অর্থাৎ আপনাদের মোবাইলটি বন্ধ করে নেবেন, অর্থাৎ একবারে শাট ডাউন করে নেবেন আপনার মোবাইল। আপনার মোবাইল বন্ধ হয়ে যাওয়ার পরে আপনার মোবাইলটি আবার চালু করবেন। আপনার মোবাইলটি চালু করার পরে আপনারা কল করবেন, তাহলে আপনাদের এই সমস্যা আর কখনো হবে না। ঠিক এরকমভাবে আপনাদের ইমোতে একজনের কথা অন্যজনের না বুঝতে পারার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো আপলোড করা হয়।